গাইস আমাদের হাতে চলে এসেছে আগারোর তরফ থেকে একটা হাই প্রেশার ওয়াশার, যেটা দিয়ে আপনি আপনার গাড়ি, বাইক বা অন্যান্য কিছু যদি পরিষ্কার করতে চান তো সেক্ষেত্রে কিন্তু হাই প্রেশারে আপনি সেটাকে ওয়াশ করতে পারেন, ধুতে পারেন, পরিষ্কার করতে পারেন, সমস্ত কিছু করতে পারেন। তো আজকে এটারই আমি আনবক্সিং এবং রিভিউ আপনাদের দেবো এবং প্র্যাকটিক্যাল ইউজ করে দেখাবো যে অ্যাকচুয়ালি কতটা কাজের এই জিনিসটা। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট তার আগে চলুন দেখে নিই এটার আনবক্সিং অর্থাৎ বক্স কন্টেন্ট কী কী আছে, অ্যান্ড তারপরেই আমরা এর ব্যবহার দেখবো যে অ্যাকচুয়ালি কী করে এটা ব্যবহার করতে হয় এবং কী করে আপনি আপনার বাইক বা গাড়ি আরামসে খুব হাই প্রেসারে ভালোভাবে একদম চকচকে ক্লিন করতে পারবেন। ওকে গাইস, তো চলুন এবার আমরা বক্সটাকে ওপেন করি অ্যান্ড তার আগে এগুলোকে কেটে নিই। অ্যান্ড বিশাল ভারী বক্স, সো এটাকে জাস্ট ওপেন করি আমরা এখন। অ্যান্ড ভেতরে আরও একটা বক্স রয়েছে, সো এটাকে আমরা বের করে নেব। ওকে, সো যেমনটা দেখছেন এটা কিন্তু আগারো হাই প্রেশার এবং মডেল নাম্বার হচ্ছে এটা সুপ্রিম। এবং এইখানে যদি দেখেন আপনি বক্সের, তো সেক্ষেত্রে কিন্তু এখানে কিছু ডিটেলস লেখা রয়েছে, সেটা হচ্ছে ম্যাক্স প্রেশার আপ টু 120 বার্স এবং সেলফ প্রাইমিং কিন্তু মোটর এখানে রয়েছে, ঠিক আছে, এবং 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। বক্সের সাইডে যদি দেখি সেক্ষেত্রে কিন্তু এখানে আরো অনেক ডিটেলস লেখা রয়েছে, যেরকম হচ্ছে 4 মিটার লং পাওয়ার কর্ড রয়েছে, অটো স্টপ ফাংশন রয়েছে এবং ম্যাক্স ওয়াটার ফ্লো হচ্ছে 6.5 লিটার পার মিনিট। এবং এর মধ্যে কি কি দিয়েছে দেখুন, 3 মিটারের একটা ইনলেট হোস দিয়েছে, 8 মিটারের একটা আউটলেট হোস দিয়েছে, গান উইথ এক্সটেনশন রড দিয়েছে, ফিল্টার দিয়েছে, কানেক্টর দিয়েছে, ফোম বোতল দিয়েছে এবং 4 মিটারের লং পাওয়ার কর্ড দিয়েছে। সব কিছু দেখবো, আগে বক্সটাকে ওপেন করে নিই। এবং প্যাকেজিং কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, একদম প্যাকেজিং নিয়ে কোনো কথা হবে না। সো ফাইনালি আমাদের মেন বক্সটা খুলে গেছে অ্যান্ড এটাকে জাস্ট ওপেন করি। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আগারোর তরফ থেকে, এটা হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল। এখানে পড়ে পড়ে এবং দেখে দেখে আপনি এটাকে সেট আপ করতে পারেন, যদিও আমি আপনাদের দেখিয়ে দেবো যে কী করে সেট আপ করতে হয়। তারপরেও কিন্তু এখানে স্টেপগুলো লেখা রয়েছে, ঠিক আছে। সো এখানে স্টেপগুলো রয়েছে এবং ওয়ারেন্টি কার্ডও কিন্তু এর মধ্যেই রয়েছে ইনক্লুডেড। সো এবং কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আগারো বিক্রি করে, তো এগুলো আপনি দেখতে পারেন। তো এইটা হচ্ছে আমাদের আউটলেট পাইপ। সো এইটা দিয়ে আমরা হচ্ছে মানে যা ওয়াশ করবো সেটা আমরা ওয়াশ করতে পারি। এটা আউটলেট পাইপ এবং যথেষ্ট কিন্তু ভালো কোয়ালিটির আউটলেট পাইপ। এটা হচ্ছে আমাদের ইনলেট হোস, মানে এটা আমরা যদি কোনো ট্যাপের সাথে লাগাই বা কোনো বালতির মধ্যে ভরি সেক্ষেত্রে কিন্তু এই পাইপটা ইউজ করব ইনলেটের জন্য। এটা হচ্ছে আমাদের প্রেসার গান, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং প্রোডাক্ট ডেমো আপনি যদি বুক করতে চান সেক্ষেত্রে এইখানে কল করে আপনি করতে পারেন। এটা হচ্ছে ফোম বোতল, অর্থাৎ এর মধ্যে আপনি ফোম ভরে ফোম ওয়াশ করতে পারেন আপনার গাড়ি বা বাইককে। এটা হচ্ছে এক্সটেনশন রড, এটা আপনি এই প্রেসার গানের সাথে এখানে অ্যাড করে কিন্তু ইউজ করতে পারবেন। সো 4 জন্য এটা দেওয়া রয়েছে। এখানে আরও কিছু মাউন্টিং এবং ফিল্টার রয়েছে যেগুলো আমরা ইউজ করবো এবং ইউজ করে আপনাদের দেখাবো। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের মেইন জিনিস এবং বিশাল ভারী কিন্তু মোটরটা, ঠিক আছে, বিরাট ভারী মোটরটা কিন্তু রয়েছে এবং মোটরটা দেখতে এরকম। সো এইসব জায়গায় আমরা ইনলেট পাইপ এবং আউটলেট পাইপ লাগাবো এবং তার পাশাপাশি এখানে কিন্তু একটা প্রেসার গেজ দিয়ে দিয়েছে। সো প্রেসার গেজ দেখে আপনি বুঝতে পারবেন যে প্রেসার কতটা রয়েছে জলের। এখানে আপনাদের কিন্তু অনেক কিছু দিয়েছে, যেরকম একটা ইনলেট পাইপ, একটা আউটলেট পাইপ এবং বিভিন্ন মাউন্টিংস। সো যদিও এগুলো কিন্তু সমস্ত কিছুই আপনাদের লেখা রয়েছে এবং দেখানো রয়েছে কী করে ইনস্টল করতে হয়, তারপরেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনটা কোন জায়গায় যায়, ঠিক আছে। সো প্রথমে আমি দেখা যাচ্ছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা একটা ফিল্টার। সো এই ফিল্টার কিন্তু আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যবহার করতে হবে যদি আপনি বাকেট ইউজ করেন বা কোথাও থেকে জল যদি আপনি ডাইরেক্ট নেন, ঠিক আছে। তো এইখানে কিন্তু আপনি ফিল্টারটা শেষে ব্যবহার করবেন। পাম্পটা রয়েছে, এই পাম্পটা কিন্তু চোক হবে না বা পাম্পের মধ্যে কিন্তু ধুলোবালি যাওয়ার চান্স থাকবে না, যার জন্য পাম্পটা ভালো থাকবে। এরপরে কিন্তু ইনলেট পাইপের আরেকটা মুখ রয়েছে, এখানে কিন্তু আরেকটা জিনিস লাগবে, যেটা হচ্ছে আপনার এই মাউন্টিংটা। সো এটা কি করতে হবে, আপনাকে জাস্ট এখানে খুলতে হবে। খোলার পরে আপনার এটা এইভাবে যাবে, দেন এইখানে আপনার এটা ঢুকে যাবে, ভালোভাবে টাইট করে দেবেন কারণ জলের ব্যাপার তো, জল লিক করবে নাহলে। দেন এটাকে এরকম করে আটকে দেবেন। দেন পাম্পের যে ইনলেট সাইড রয়েছে এই ইনলেট সাইডে এই মাউন্টিংটা ঢুকবে। সো এটাকে ঢোকানোর জন্য জাস্ট আপনার যেটা করতে হবে, এরকম ধরে এরকম প্যাচ দিয়ে আপনাকে জাস্ট
এটাকে ভালো করে আটকে দিতে হবে। এটা আটকানো হয়ে গেলে দেন আপনার দেখবেন এইখানে একটা কানেক্টর রয়েছে। এই কানেক্টরটা অনেকটা আমাদের যে গ্যাস সিলিন্ডারের কানেক্টর রয়েছে সেরকম, জাস্ট এরকম নামিয়ে ঢুকিয়ে দিয়ে আবার ছেড়ে দিলে এটা আটকে যায়। সো আমি যেটা করব, জাস্ট এটাকে পেছন দিকে ধরে এটা এর মধ্যে ঢোকাতে হবে, অ্যান্ড জাস্ট কট করে একটা আওয়াজ হবে, দেন এটা কিন্তু আটকে যাবে। সো এটা কিন্তু কমপ্লিট। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মোটর হচ্ছে আউটলেট পয়েন্ট, ঠিক আছে? আউটলেট পয়েন্ট লাগানো আরও সহজ। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, সো এইটাকে জাস্ট এই পাশে ঢোকাতে হবে, এইভাবে সিম্পলি ঢুকে এখানে আবার এটাকে টাইট করে দিতে হবে, অ্যান্ড এটাও লাগানো কমপ্লিট। সো এখানেও আমাদের হয়ে গেল। অ্যান্ড এইবার এই মাথায় হচ্ছে আমাদের প্রেসার গান লাগবে। সো প্রেসার গানটা লাগানোর জন্য জাস্ট এই যে দেখছেন প্রেসার গান। সো প্রেসার গানের মধ্যে এটাকে ঢোকাবেন এইভাবে, ঢোকানোর পরে এইখানটাতেও আটকে দেবেন। ফোম চেম্বার রয়েছে, তো এই ফোম চেম্বারটা লাগানোর জন্য জাস্ট এইখানে এরকম লাগিয়ে জাস্ট এরকম একবার প্যাচ দিয়ে দেবেন, তাহলে কিন্তু ফোম চেম্বারটা আটকে যাবে এবং এই ফোম ডিসপেন্সার থেকে কিন্তু আপনার ফোম বেরোবে, ঠিক আছে? এরপরে রয়েছে আমাদের এক্সটেনশন রড। এক্সটেনশন রডটা লাগানোর জন্য জাস্ট এইখান থেকে এটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এইখানে আমাদের এক্সটেনশন রডটা লেগে যাবে। সো যেমনটা দেখছেন এইভাবে সিম্পলি লেগে যাবে। সো লেগে গেল, অ্যান্ড এটাকে এখানে আটকে দেবেন। এইটার মুখে কিন্তু আবার আপনি এটাকে লাগাতে পারবেন। অ্যান্ড এই এক্সটেনশন রড দিয়ে কিন্তু আপনার যদি মনে হয় যে আরও অনেক কাজ রয়েছে, যেখানে এক্সটেনশন রডের কাজ আছে সেখানে কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারবেন এবং আপনার নিজের মতো করে ইউজ করতে পারবেন, ঠিক আছে? আরেকটা জিনিস রয়েছে সেটা হচ্ছে এইটা, যেটা কিন্তু ইনলেট হোসে লাগবে এবং ইনলেট হোস লাগানোর জন্য জাস্ট এটাকে খুলে এখানে হোসটাকে লাগিয়ে আবার আটকে দেবেন। অ্যান্ড এই মাথাটাকে আপনি চাইলে কোনো ট্যাপে ইউজ করতে পারেন। আপনার বাড়িতে যে ট্যাপগুলো রয়েছে ডাইরেক্ট ট্যাপের মধ্যে ঢুকে দেবেন, তাহলে কিন্তু এটা লেগে যাবে অ্যান্ড আপনি কিন্তু আনলিমিটেড জল পাবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। সো সব কিছু দেখাবো, চলুন একবার আমরা যাই বাইকের কাছে, বাইকের কাছে গিয়ে পুরো বিষয়টা আপনাদের দেখাচ্ছি। ওকে গাইস, সো দেখুন মোটরটা আমি সেট করেছি এখানে। সো এখানে সেট করে এখানে মোটরটাকে রেখেছি, এখানে সুন্দর রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ইনলেট পাইপ। তো ইনলেট পাইপটাকে আমরা এখন জাস্ট জলের মধ্যে দিয়ে দিই। তো এরকম করে সুন্দর জলের মধ্যে থাকবে। অ্যান্ড এরপরে আমরা জাস্ট মোটরটাকে এখানে অন করবো। তো এখানে অনের সুইচ আছে। অ্যান্ড দেখুন জাস্ট কতটা বড় এখানে আউটলেট পাইপ দিয়েছে, মানে আমি পুরো এরিয়া জুড়ে ঘুরতে পারবো, ঠিক আছে? এখানে যদি আমার গাড়িটা থাকতো তাহলে আমি গাড়ির পুরো একদম ঘুরে ঘুরে গাড়িটাকে ওয়াশ করতে পারতাম। সো আনফর্চুনেটলি আজকে গাড়িটা নেই, সো যার জন্য বাইকটাকে আমি পরিষ্কার করে দেখাচ্ছি। গাইস অনেস্টলি যা জিনিস, ঠিক আছে, মানে বাইরেও কোনোদিন আমার বাইক এত ভালোভাবে পরিষ্কার করে কোনোদিন দেয়নি। মানে জাস্ট মানে কি বলবো, অসাধারণ প্রেশার, ঠিক আছে? মানে আমিও এক্সপেক্ট করিনি যে এতটা প্রেশার হবে। তো প্রেশার যদিও চেঞ্জ করা যায়, আমি জাস্ট এরকম করে মাথাটা ঘোরালে যখন আপনি প্লাস্টিক পরিষ্কার করবেন তখন কিন্তু এটাকে জাস্ট চেঞ্জ করে নিতে হবে, তাহলে যেটা হবে মানে এই জায়গাগুলো নষ্ট হবে না। কিন্তু হাই প্রেশারে যদি আপনি প্লাস্টিকে মারেন তখন কিন্তু এটা মানে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। এবং মোটরটা আপনি জাস্ট দেখুন, আমি যখন এটাকে প্রেস করছি তখন কিন্তু মোটরটা চলছে, যখন প্রেশার ক্রিয়েট হচ্ছে, আর যখনই এটাকে রিলিজ করে দিচ্ছি তখন কিন্তু আর মোটরটা মানে চলছে না, বন্ধ হয়ে যাচ্ছে। জাস্ট দেখুন, সিম্পল। এবং আমাকে বারবার করে মোটর বন্ধ করতে হচ্ছে না। আমাকে এতদিন যেটা করতে হতো, বাড়িতে যদি আমি মানে বাইক ওয়াশ করতাম তাহলে বারবার করে মোটর সুইচটা অফ করে আসতে হতো, বাট এখন আর করতে হবে না। সিম্পল একটা জিনিস দিয়ে কিন্তু আরামসে পুরো বাইকটা পরিষ্কার হয়ে যাবে। অ্যান্ড জাস্ট লুক অ্যাট দিস গাইস, প্রত্যেকটা জায়গা একদম কোনা কোনা কিন্তু পরিষ্কার হয়েছে। এবং ওই পাশটা দেখো, ওই পাশটা তো এখনও পরিষ্কার করিনি। এই পাশটা জাস্ট আপনারা দেখুন, এইখান দিয়ে ধুলোগুলো দেখা, এইখান দিয়ে নোংরাগুলো, অ্যান্ড এইখান দিয়ে নোংরাগুলো দেখুন। অ্যান্ড জাস্ট আমি এখন পরিষ্কার করবো, অ্যান্ড পরিষ্কার করার পরে দেখুন যে অ্যাকচুয়ালি রেজাল্টটা কী হয়। সো লেটস গো, এখন এই সাইডটা পরিষ্কার করে দেখা, আরেকবার দেখা যে কীরকম নোংরা রয়েছে। এই পরিমাণ কিন্তু নোংরা রয়েছে।
এইখান দিয়ে দেখা, এইখান দিয়ে এই পরিমাণ নোংরা রয়েছে, এগুলোকে জাস্ট এখন আমি জাস্ট পরিষ্কার করবো। এবার জাস্ট দেখা যায় কীভাবে সুপার ক্লিন হয়েছে। গাইস জাস্ট এই জায়গাগুলো দেখুন, এই জায়গাগুলো দেখুন, বাপরে একদম হাই প্রেসারে ফুল একদম ক্লিয়ার, মানে একটা ধুলোর দানা পর্যন্ত নেই। গাইস এবার ট্রাই করবো হচ্ছে ফোম ওয়াশ, দেখি যে ফোম ওয়াশ হয় নাকি। তো অ্যাকচুয়ালি ফোমিং জেল তো নেই, শ্যাম্পু দিয়ে ট্রাই করছি। গাইস আমার গাড়ি ফার্স্ট টাইম ফোম ওয়াশ হচ্ছে এবং সেটা বাড়িতেই। অ্যান্ড বলতে গেলে প্রত্যেকবার আমি যখন বাইক পরিষ্কার করি একদম পুরো ভিজে যাই, বাট এবার দেখুন গায়ে এক ফোঁটা জল নেই কিন্তু আমার বাইক ফুল পরিষ্কার। ভাই এটাও কিন্তু একটা বিশাল বড় বেনিফিট। এবার তোমাদের একটু দেখাই যে অ্যাকচুয়ালি কেমন পরিষ্কার হলো। সো বেশি টাইম লাগেনি, পুরো গাড়িটাই ক্লিন হয়ে গেছে। সো জাস্ট দেখো একবার, প্রত্যেকটা জায়গা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন এবং প্রত্যেকটা কোনাও কিন্তু একদম পুরো ক্লিন। সো অল ক্রেডিট গোস টু AGARO সুপ্রিম, এবং এই মোটরটা কিন্তু আসলেই পাওয়ারফুল। আমি রেস্টুরেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে কিনতে পারো। সো দারুণ একটা জিনিস, প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর। এর আগেও AGAROর প্রোডাক্ট আমি ইউজ করেছি, ওগুলো ভালো। অ্যান্ড এই সব কিছুর কোয়ালিটি কিন্তু খুব ভালো, ঠিক আছে। অ্যান্ড খুব তাড়াতাড়ি বাইক ক্লিন হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং ভিডিওর সাথে সাথে প্রোডাক্টটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে প্রোডাক্টটিকে আপনি ডাইরেক্ট দেখতে পারেন এবং প্রাইস কত এবং বাইং লিঙ্ক সবই আপনি ওখান থেকে পেয়ে যাবেন। থ্যাংক ইউ সো মাচ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।